আলাইকুম, রুবিস কিচেন থেকে রুবি হাসান বলছি। আজ আমি আপনাদের একের ভিতরে দুটি রান্না দেখাবো। একটি হচ্ছে ওরিও মিল্কশেক, তার সাথে বিস্কিট কেক। প্রথমে আমি দিচ্ছি চকলেট বিস্কিট। আমি এই বিস্কিটগুলি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। 1 কাপ নিয়েছি চকলেট বিস্কিট, 1 কাপ নিয়েছি মেরি বিস্কিট। এটা আপনাদের ঘরে যেই রকমই বিস্কুট থাকুক, আপনারা সব ধরনের বিস্কিট দিয়ে এটা তৈরি করতে পারবেন। সাথে দেব চিনি। যেহেতু বিস্কিটের মধ্যে মিষ্টি আছে, এর জন্য আমি চিনির পরিমাণটা একটু কম দেব। 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। এগুলি একসাথে মিশিয়ে নিচ্ছি। দেব কোকো পাউডার। এখানে 1 টেবিল চামচ কোকো পাউডার আছে। আমি শুকনো উপকরণগুলি মিশিয়ে নিলাম। এখন দিব দুধ। এখন দিয়ে দিব তেলটা। এখানে 4 টেবিল চামচ তেল আছে। এরকম একটা ছাঁচ নিয়ে এসেছি। আপনারা টিফিন ক্যারি বাটি অথবা যে কোনো পাত্রের মধ্যে এই কেকটাকে সেট করতে পারেন। এর মধ্যে আমি কিছু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি একটা কিন্তু কাগজ দিয়ে রেখেছি, বাটার পেপার। তো আমি এখানে কেকটাকে ঢেলে দিচ্ছি। বাদাম দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার বিস্কিট কেক। এখন আমি এটাকে চুলায় দিব। এখন আমি তৈরি করব ওরিও মিল্কশেক। এটা জানি সবারই প্রিয়, আমারও অনেক প্রিয়। ওরিও বিস্কিট, চিনি 2 টেবিল চামচ, কারণ আমি এটার সাথে একটু আইস দেব। আগে একটু কিছু চকলেট সিরাপ দিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার ওরিও মিল্কশেক। কেকটা তৈরি হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। আমি আপনাদের কেকটা বের করে দেখাই। কেমন লাগছে? দুইটাই বিস্কিট, ওরিও মিল্কশেক প্লাস বিস্কিট কেক। ভিউয়ার্স,
আমার রেসিপিগুলি আপনাদের কেমন লাগলো, দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক, কমেন্টস ও শেয়ার করে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন। তার সাথে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন।